সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই বাইকটি চলেছে 1,11,000 কিলোমিটার। দেখেন টিভিএস বাইক কত শক্তিশালী এবং ভালো একটি ইঞ্জিন। এই বাইকটির ইঞ্জিন খুলে নিলাম। আচ্ছা ভাই, বাইকটা কি আপনার না? আচ্ছা, আপনি কি বাইকটি ঠেলে ঠেলে আনছেন না চালায় আনছিলেন? চালায় আনছিলেন না ভাই? হ্যাঁ ভাই, আমিও দেখছি ভাই গাড়িটা কিন্তু চালায় আনছে। তো কিভাবে চালাইলাম বুঝলাম না ব্যাপারটা। এখনো 70 বলে টানানো যায়, কিন্তু আমরা ইঞ্জিনটা খোলার পরে দেখলাম কি জানেন, এই যে ক্যামের ব্যারিং নষ্ট হয়েছে আর টাইম ইঞ্জিন গেছে। যাই হোক, এগুলো কোনো ব্যাপার না। এইখানে যে ক্লাস ড্রাইভ বাটি আছে, এই ড্রাইভ বাটির ভিতরে যে ইনপুট শেফট থাকে, এই ইনপুট শেফট সহ পুরো বাটি দেখেন কীভাবে গস্তাছে ইঞ্জিনের ভিতরে। দেখেন এইভাবে বাইকটা চলছে। দেখেন টিভিএস বাইক কত কত শক্তিশালী এবং কতটা ভালো একটি বাইক এবং ভালো একটি ইঞ্জিন, যে এখন পর্যন্ত এত সমস্যার পরেও এই ইঞ্জিনটি কিন্তু রানিং চালিয়ে এখানে এনেছে। অর্থাৎ আপনারা দেখতেই পাচ্ছেন ইঞ্জিনের অবস্থাটা কতটা খারাপ। এর ভিতরে থাকা যে ব্যারিং, এই ব্যারিংগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। আর মূলত সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই বাইকটি চলেছে 1,11,000 কিলোমিটার। আর এর মধ্যে কিন্তু বাইকটি চালিয়ে এনেছে এখানে। আর তারপরে আমরা ইঞ্জিনের শব্দ খারাপ দেখে আমরা কিন্তু খুলেছিলাম। তো আমাদের ভিডিও করার ইচ্ছা ছিল না, তারপরে কিন্তু খোলার পরে যখন এই দৃশ্যটা দেখলাম তখন একটু ভিডিও না করে পারলাম না। আর আমরা খোলার পরে যে সমস্যাগুলো পেয়েছি দেখতে পাচ্ছেন, এখানে দাগ হয়ে গেছে, এই বাটিটা এখানে বাজতো আর এই জন্য অনেক শব্দ হতো ইঞ্জিনটি থেকে। এবং পাশাপাশি এইখানে থাকা যে ক্লাস বুশ, এটি ভেঙে গেছে। তো এই হচ্ছে আমাদের টিভিএস ব্র্যান্ডের বাইক, নন স্টপ সার্ভিস দিচ্ছে এবং ইঞ্জিনে এত সমস্যা হওয়ার পরেও বাইকটি স্টার্টে চলেছিল। এখন পর্যন্ত 70, বাইক কি বললেন, 70 স্পিডে বাইক চালাচ্ছিলেন এই অবস্থায়? ওয়াও, নাইস নাইস, ভেরি নাইস। তো আসলে মূলত ভিউয়ার্স, আমরা এই বাইকটির ইঞ্জিনটিকে কমপ্লিট একদম খুলে নিতে হবে এবং তারপরে পুনরায় সব কিছু নতুন দিয়ে আবার সেট করতে হবে। তো সেই পর্যন্ত ওয়েট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।